জন্মের পরে এই পঙ্গু শুকুর ছানাটিকে কিভাবে তার সাধারণ জীবন আবার ফিরিয়ে দিল। দেখো, এই গর্ভবতী শুকুরটা একটা পঙ্গু শুকুর ছানাকে জন্ম দেয়। তাই তার মালিক শুকুর ছানাটিকে ঘুম পাড়িয়ে দেওয়ার জন্য সে তাকে নিয়ে একটা পশু চিকিৎসাখানায় যায়। তখন ডাক্তারের এই ছোট অবলা প্রাণীটাকে দেখে অনেক মায়া হয়, তাই ডাক্তার সেটিকে তার নিজের বাড়িতে নিয়ে আসে। বাড়ি এসে ডাক্তার তার ছেলের খেলনা ব্যবহার করে সে ওই ছোট্ট শুকুর ছানার জন্য একটা হুইল চেয়ার বানায়। প্রথমে শুকুর ছানাটি এই হুইল চেয়ারটাকে একবারে পছন্দ করতো না, কিন্তু কয়েকদিনের মধ্যে শুকুর ছানা এটাকে নিয়ে চলাফেরা করতে শুরু করে। তখন ডাক্তার তার একটা ভিডিও বানিয়ে পোস্ট করলে সেটা ভাইরাল হয়ে যায়। কিন্তু সময়ের সাথে সাথে সে যখন হুইল চেয়ারের থেকেও বেশি বড় হয়ে যায়, তখন একটা কোম্পানি তাদের ওই ভিডিও দেখে তাদের জন্য একটা নতুন হুইল চেয়ার পাঠিয়ে দেয়, যাতে ওই ছোট্ট নিরীহ প্রাণীটা সে স্বাধীনভাবে সারা জীবন দৌড়ে বেড়াতে পারে।